কোলা তুই ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই। এবারে ইয়ে না হবে না। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। আরে অপু, হ্যাঁ কে এমন জিনিস তুই দেখে ভয় পাস? ভালোবাসা। তুই তাহলে হিজড়া না? তাই তো মা বলেছিল। হবে না, হবে না। মানে হিজড়া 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 হিজড়া। কিছু কিছু মানুষ থাকে যাদের অন্যকে বাস দেওয়ার চিন্তায় ঠিকঠাক ঘুম আসে না। ভূত একদম কি মনে করছো ডরাই আমি? আসনের একটা কোয়ালিটি লাগে, তখন দাঁতের কোয়ালিটি নাইবে। যাই হোক, আর বাকিরা তো সুযোগ খোঁজে। আরে সত্যি কথা বলতে কি, এই যে তুই আমার পিছনে আমার নামে বদনাম করিস, আবার আমার সামনে এসে পিরিত দেখাস, তুই কি ভেবেছিলিস আমি কিছু বুঝি না? সরি শব্দটা খুবই অদ্ভুত। মানুষ বললে ঝগড়া শেষ, ডাক্তার বললে জীবন শেষ। নলেজ দেখছেন কি নলেজ তার। ভালোবাসা কাকে বলে তাকে শিখাতে যেও না, যে একজনের পিছনেই পড়ে থাকে। প্রেমেরই জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার। তুই ধৈর্য ধর। কিছু কিছু লোকের মধ্যে এত ট্যালেন্ট থাকে, এত ট্যালেন্ট থাকে, এত ট্যালেন্ট থাকে যে তারা আমাদের কন্টেন্ট চুরি করে নিজের কন্টেন্ট করে নেয়। কত ট্যালেন্ট তাদের। আরে হুরান কথা আর হুরান সুরির কথা তুই কিলাই মনে করাই দিছ, কিলাই মনে করাই দিছ তখন বলবি তুই। একদম লাথি দেবো, কিন্তু বেজাগায় লাথি দেবো, জানিস না? ময়লা শুধু ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের মনেও থাকে। তাহলে তার মন আগে বিশুদ্ধ করব। আরে পাগলা, মন দিয়ে কি হবে, লাগে তো দন। শতানার বাচ্চা চরিত্রহীন। হ্যাঁ আমি চরিত্রহীন। কেন? প্রিয় মানুষটার অবহেলাতে আজ আমি চরিত্রহীন। তোর মা বাপের কছ না কে ডাক্তারের কাছে লয়ে যাবার, তুই তো ছেড়ি কাছে রাস্তাঘাটে মার খাবি।